হ্যালো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রাইভেসি 4080 পাওয়ার এমপ্লিফায়ারের ক্যাপাসিটার বোর্ড, ফিল্টারিং বোর্ড যেটাকে বলি আমরা। এই যে পাইথনের ক্যাপাসিটারগুলো দেখছেন কিভাবে ফেটে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক লোডের কারণে এটা এরকম হয়, বা ক্যাপাসিটারগুলো উইক হয়ে গেলে তখন এটি ফাইটা যায় বা পুড়ে যায়। এই যে ক্যাপাসিটারগুলো, এগুলো সবগুলো প্রত্যেকটা ক্যাপাসিটারই খারাপ। এগুলো দেখতে পাচ্ছেন আপনি। যে এখানে আমরা যে ফিল্টারগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল ফিল্টার ছিল। এটা অনেক দিন ইউজ হয়েছে, অনেক দিন ইউজ হওয়ার ক্ষেত্রে ক্যাপাসিটারগুলো উইক হয়ে গেছে। উইক হওয়ার কারণে এটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারগুলো একেবারেই লড়ে ক্যাপাসিটারগুলো অনেক খারাপ হয়ে গেছে গা। এই যেখানে দেখেন, এটাকে বলি আমরা হলো 10D 20D এটি নাম্বার থাকে। এটা হলো আছে 20D নাম্বার আছে এটার, ঠিক আছে। এটা এগুলা অনেক সময় ফাইটা যায়, পুড়ে যায়। এটা ফুরে গেলে সেটে পাওয়ার আসবে না। এই দেখছেন, এটা পুড়ে নষ্ট হয়ে গেছে। যাক, পরবর্তীতে আবার লাগানো হয়েছে। আমরা ক্যাপাসিটারগুলো, ভালো মানের ক্যাপাসিটার আনা হয়েছে। দেখি আমরা ক্যাপাসিটারগুলো এটার মধ্যে ইনস্টল করব, তারপর দেখা যাক কি হয়। এখানে এই ক্যাপাসিটারগুলো আনা হয়েছে। এই যে জেমিকন ক্যাপাসিটারগুলো অনেক ভালো। জেমিকন ক্যাপাসিটারগুলো অনেক ভালো, বর্তমানে পাইথনের ক্যাপাসিটার থেকে অনেক ভালো ক্যাপাসিটার এটা। আপনারা হয়তো, এই যে এটার মধ্যে আছিল টপকন আছিল, তারপরে পাইথন আছিল। ওই যে পাইথনের অবস্থা দেখেন, বর্তমানের বাজারের ক্যাপাসিটারের অবস্থা দেখেন। এই যে দেখছেন, পাইথন 80 ভোল্ট খারাপ হয়ে গেছে গা। এখন আমি নিয়ে আসছি হলো জেমিকন। হ্যাঁ, ক্যাপাসিটারটা খুবই ভালো। এর আগেও আমি একটা সেটে ব্যবহার করছিলাম, রেজাল্ট অনেক ভালো। পাইথনের থেকে অনেক ভালো ক্যাপাসিটার জেমিকন। ক্যাপাসিটারগুলো আমি লাগাবো, এই দুইটাও খুলে ফেলবো, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দুইটা ক্যাপাসিটার আমি খুলে ফেলতেছি, অর্থাৎ এখানে আগের কোনো পুরাতন ক্যাপাসিটার আমি এখানে রাখবো না। এটা রাখলে পরবর্তীতে আবার এই দুইটাই ঝামেলা করবে, তাতে করে সেটা আবার প্রবলেম দেখাবে। এটা আমি খুলে ফেলবো। অনেক হেভি করে লাগানো, পিনগুলো বাঁকা করে দিচ্ছে। এটার ভিতরে কিন্তু অরিজিনাল ক্যাপাসিটার লাগানো ছিল, অরিজিনাল ক্যাপাসিটারগুলো উইক হয়ে গেছে। অনেকদিন চলার ক্ষেত্রে ক্যাপাসিটারগুলো উইক হয়ে গেছে। আমি এই জায়গাগুলো পরিষ্কার করে নেবো ভালো করে, তা না হলে আমার সমস্যা হবে।
আপনারা হয়তো অনেকেই কাজ করেন, আর আমি যতটুকু আমি এমনিতে বুঝি কম, তারপরে যতটুকু বুঝি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মোটামুটি পরিষ্কার হয়েছে। এখানে ক্যাপাসিটারগুলা 8টা ক্যাপাসিটারে কিন্তু একইভাবে কাজ হয় নাই। 8টা ক্যাপাসিটারে 4টা হাই ভোল্টেজের জন্য আর 4টা হলো লো ভোল্টেজের জন্য। এখানে দেখেন ভোল্টেজ কিন্তু 4টা আছে, 4টা হাই ভোল্ট, 4টা লো ভোল্ট। আমরা দেখবো লো পার্ট কোনটা আছে, হাই পার্ট কোনটা আছে। হাই ভোল্টেজ, হাই মাইনাস, হাই প্লাস, এই পাশে আছে হাই ভোল্টেজ। তাই লো পার্ট, হাই পার্ট, ক্যাপাসিটারগুলো আপনারা ভালো করে বসায় নেবেন। যদি কোনো একটা পিন মিস করে তাহলে কিন্তু সেট খেলে ওভারলোড নেব। ক্যাপাসিটারের নিচে কিন্তু পিসিবির মধ্যে প্রত্যেকটা ক্যাপাসিটারের গোড়ায় কিন্তু মার্ক দেওয়া আছে। আপনারা কোন দিকে লাগাবেন এটার কিন্তু মার্ক দেওয়া আছে, কোম্পানি মার্ক দিয়ে দিছে। আমরা এটা এক পিন করে সোল্ডারিং করে নিই, যাতে করে আমার ক্যাপাসিটারগুলো না সুইটা যায়। এগুলা খুব ভালো করে সোল্ডারিং করতে হবে। এবার পিসিবি টু লেয়ার তো
এ পার্ট ও পার্ট, এ পার্টেও লেয়ার আছে, ও পার্টেও লেয়ার আছে। এটা ভালো করে সোল্ডারিং না করলে এক পার্ট পাইলে আর এক পার্ট না পাইলে তখনই ঝামেলা করে। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। আমি খুব একটা শিক্ষিত না, আমি তেমন একটা লেখাপড়া করি নাই। অনেকে আছে অনেক সুন্দর করে কথা বলে, সুন্দর করে বোঝানোর চেষ্টা করে, আমি কিন্তু সেটা পারি না। আপনারা হয়তো অনেকজন অনেক কিছু কমেন্ট করেন আমার ভিডিওতে। আমি তো আগে কথাই বলতাম না, কিন্তু কিছু কিছু ভাইরা আমাকে রিকোয়েস্ট করে যে ভাই কথা বললে ভালো হয় বা আমরা বুঝতে পারি, সেই জন্য আর কি কথা বলা। আমি অন্যদের মতন এত সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পারি না, সেই জন্য দুঃখিত। আর আপনারা যারা এই ধরনের কাজ করেন বা শিখেন বা শিখার আগ্রহী বা শিখতেছেন, ভিডিওগুলো দেখবেন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আমি কোনো ভিডিওতে কোনো কিছু মানে গোপনীয়তা লুকোচুরি এই ধরনের কোনো কিছু এগুলো করি নাই। আপনারা যা দেখবেন সব কিছু সরাসরি দেখাই দিই, আমি চেষ্টা করি আর কি আপনাদের বোঝানোর জন্য। অনেকে আছে অনেক ইউটিউবে ভিডিও ছাড়ে দেখি, মূল কাজগুলো গোপনে রেখে দেয়, আর কিছু কিছু কাজ আছে ওগুলো দেখায় যেগুলো মানুষ দেখলে পরে কোনো কিছু বুঝে না। কিন্তু ওই ধরনের কোনো কিছু করার চিন্তা ভাবনা আমার নাই, বা আমি করি না কখনোই। এই যে ক্যাপাসিটারগুলো এখন সবগুলো সুন্দর করে নিতে হবে। ক্যাপাসিটারগুলো ভালো করে বসায় নেবেন, না বসাইলে এগুলো কিন্তু পরবর্তীতে ঝামেলা করে। এখানে প্রচুর পরিমাণে লোড পড়ে, পুরাটা সেটের বা অ্যাম্পলিফায়ারের ফুল লোডটাই পড়ে ক্যাপাসিটারের উপরে, পুরো লোডটাই প্রেশারটাই পড়ে ক্যাপাসিটারের উপরে। এই যেটা লাগানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ক্যাপাসিটারই ঠিকঠাক আছে। এই ক্যাপাসিটারটা দিকে একটু উঠবে, দেখছেন কাজটা হয়ে গেল সুন্দর মতন। আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে সেটিং করতে হয়, এই পাওয়ার বোর্ডটা কীভাবে লাগাইতে হয়, এটা আপনাদেরকে আমরা বোঝাবো বা দেখাবো। ঠিক আছে, এটা আসলে মূলত এখানে এটা একটা হলো পাওয়ার বোর্ড। ট্রান্সফর্মার থেকে এখানে ভোল্টেজ আসে, এই যে এখানে 18 ভোল্ট ঢুকছে, 18 ভোল্ট ঢুকে এখান থেকে 15 ভোল্ট আউটপুট হয়েছে। 15 ভোল্ট আউটপুটে এটা পিছনের একটা সার্কিট আছে, এটাকে আমরা হাই গেইন সার্কিট বলি, ওখানে গেছে। তারপরে যে এখান থেকে একটা 18 ভোল্ট বেরিয়েছে, 18 ভোল্ট বেরিয়ে অ্যাম্পলিফায়ার বোর্ডে গেছে। এটার তেমন কোনো কাজ নাই। আর বিশেষ করে যে এখানকার যে পিনগুলো আছে, এই পিনগুলো অনেকেই এটা ভুল করে। এই পিনগুলো কিন্তু লাগাইতে অনেকেই ভুল করে। যেমন এই সেটটাতে আমি পাইছি, এটার মধ্যে সবগুলো পিনই উল্টাপাল্টা লাগাইয়া সেট ডাইরেক্ট শর্ট দেখাচ্ছে, অর্থাৎ সিরিজ লাইনে দিলে ডাইরেক্ট জ্বলতেছে। আমি এটা লাগানোর সময় আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিও করলে অনেক লম্বা হয়ে যায়, এই জন্য মানুষ দেখতে চায় না বা আপনাদের দেখতেও সমস্যা হয়।
এই জন্য আমি আলাদা পার্ট করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। থ্যাংক ইউ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।